ভেজা শুকনো যে কোনো মশলা ব্লেন্ডার করতে পারবেন এই গ্রাইন্ডার দিয়ে। এটা এমনভাবে তৈরি করা হয়েছে যাতে পানি লিক হয়ে কারেন্টের শক খাওয়া কিংবা সহজে মোটর পুড়ে যাওয়ার কোনো ভয় নেই। আগের গ্রাইন্ডারগুলোর চেয়ে সাইজে আরও বেশি বড়, ওজনে বেশি ভারী এবং শক্তিশালী 1500 ওয়াটের গ্রাইন্ডার এটি। তাই আগের চেয়ে আরও বেশি মশলা একসাথে ব্লেন্ডার করতে পারবেন এটা দিয়ে। এটা সরাসরি চায়না থেকে ইম্পোর্ট করা। এতে রয়েছে ধারালো ও মজবুত 10টি ব্লেড, যার মাধ্যমে আমলকি, মেহেদি পাতা, আদা, রসুন, পেঁয়াজ সহ সব ধরনের ভেজা শুকনো মশলা ব্লেন্ডার করতে পারবেন। তাই পাইকারি দামে 1500 ওয়াটের শক্তিশালী এই গ্রাইন্ডারটি পেতে এখনই অর্ডার করুন। আমরা আপনাকে কল করব ইনশাআল্লাহ। বাজারে অনেক কপি প্রোডাক্ট পাওয়া যায়, তাই কেনার সময় অবশ্যই এর গায়ে চায়না অক্ষরে খোদাই করে লেখা আছে কিনা তা দেখে কিনবেন।